রেফ্রিজারেটর বা ফ্রিজ এটি আর এখন বিলাসী পণ্য না, বরং এটি আমাদের যাপিত জীবনের এই অংশ। আমাদের দৈনন্দিন জীবনের এই গুরুত্বপূর্ণ অনুষঙ্গটি নিয়ে prothom.com দ্বিতীয়বারের মতো আয়োজন করেছে এই রেফ্রিজারেটর মেলা। প্রথম আলোকে যমুনা পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে এই মেলায় সহযোগী পার্টনার হিসাবে বেছে নেওয়ার জন্য। সতেজ খাবারের সুস্থতা, যমুনা ফ্রিজে কোটি মানুষের আস্থা। আমরা এই আস্থা এবং বিশ্বাসটা ধরে রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। একদল নিবেদিত প্রাণকর্মী আমাদের এই ভালো মানের পণ্যটি ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করছে। ফ্রম দ্য ইনসেপশন, যমুনা ইলেকট্রনিক্স ক্রেতাদেরকে তার সর্বোচ্চ মানের পণ্যটি দেওয়ার জন্যে প্রতিনিয়ত কাজ করছে। আমাদের এই রেফ্রিজারেটর বিশেষত্ব, ফিচার্স, ফিজিক্যাল বেনিফিট, এগুলো ডিটেইলিং আমরা কনজিউমারের কাছে তুলে ধরার প্রয়াসে এই যে রেফ্রিজারেটর মেলা অংশগ্রহণ করেছি। আমি আগে বলেছি যে আমরা দেশের রেফ্রিজারেটর বা ফ্রিজ উৎপাদন করছি এবং ক্রেতা সাধারণের কাছে তা পৌঁছে দিচ্ছি। উন্নত মানের কাঁচামাল, ইনভার্টার টেকনোলজি, স্টেট অফ দ্য আর্ট টেকনোলজি, প্রতিনিয়ত R&D এবং বিক্রেতা সেবা, সকল কিছুর জন্য আজ যমুনা ফ্রিজ এবং কোটি মানুষের আস্থা। একটা ছোট্ট উদাহরণ দিতে চাই, যে উদাহরণের মাধ্যমে আমাদের সক্রিয়তা বা আমাদের স্পেশালিটি সম্পর্কে ক্রেতা সাধারণ ধারণাটি পেতে পারেন। অতি সম্প্রতি আমরা বুয়েটে আমাদের ফ্রিজের অভ্যন্তরীণ তাপমাত্রার একটা পরীক্ষা করিয়েছি, যেখানে আমরা বুয়েট আমাদেরকে সার্টিফাই করেছে যার আমাদের অভ্যন্তরীণ তাপমাত্রা +4 ডিগ্রি থেকে -28 ডিগ্রি। আপনারা হয়তো অবগত আছেন, যেখানে বাংলাদেশের অন্যান্য ব্র্যান্ড বা গ্লোবাল ব্র্যান্ডগুলোর অভ্যন্তরীণ তাপমাত্রা 4 থেকে 18 ডিগ্রি হয়ে থাকে, সেখানে আমাদের প্রায় 28 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা আমরা শুধু মুখে বলেছি না, সেটা বুয়েট কর্তৃক পরীক্ষিত। আপনারা বুঝতে পারছেন যে দেশের বেস্ট কুলিং পারফরমেন্স রেফ্রিজারেটর যমুনা পরিবারের বা যমুনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রেতা সাধারণের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। দেশে উৎপাদিত রেফ্রিজারেটরের চাহিদা ক্রমশ বাড়ছে। অত্যন্ত আশার এবং সফলতার কথা হচ্ছে, 2 যুগ আগে শুরু হয় কনজিউমার ইলেকট্রনিক্সের মার্কেট একটা সময়ে পুরোপুরিভাবে আমদানি নির্ভর ছিল এবং বিদেশি ব্র্যান্ডের দখলে ছিল। একটা ছোট উদাহরণ দিই, 2010 সালের একটা মার্কেট রিসার্চে আমরা দেখতে পাই যে বিদেশি ব্র্যান্ডগুলোর আধিপত্য মোটামুটি 80% মার্কেট শেয়ারই তাদের দখলে ছিল। বর্তমান সময় এসে ঠিক তা এটি রিভার্স হয়ে গেছে। বর্তমান সময় 80% হচ্ছে আমাদের লোকাল ব্র্যান্ডগুলোর দখলে, আর বাকি 20% হচ্ছে ফরেন ব্র্যান্ড বলি বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলি, ওগুলোর দখলে। তাও মেট্রোপলিটন এরিয়াতেই ওদের আধিপত্য রয়েছে। আধিপত্য বলতে জাস্ট 20% মার্কেট শেয়ার রয়েছে। আমি যদি এটা স্পষ্ট করে বলতে চাই, দেশে উৎপাদিত রেফ্রিজারেটরগুলোর মান এবং টেকসই প্রযুক্তি এবং কি বলা যায়, এটার সাশ্রয়ী মূল্যের কারণে দেশের জনগণের কাছে দেশে উৎপাদিত রেফ্রিজারেটরের চাহিদা দিন দিন বাড়ছে। সরকার বা নীতি নির্ধারক পর্যায়ে দেশে উৎপাদিত প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই বিশেষ সুযোগ সুবিধা প্রদান করতে হবে। কাঁচামাল আমদানিতে স্পেশাল প্রেফারেন্স দিতে হবে, ইনফ্রাস্ট্রাকচার কিংবা শুল্ক হার। সো এইসব ব্যাপারে নীতি নির্ধারক পর্যায়ে আমাদের দেশীয় উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে সুযোগ সুবিধা করলে দেশীয় শিল্পের বিকাশ করবে এবং বিশাল কর্মসংস্থানের সৃষ্টি হবে। আমি এই প্রসঙ্গে বলতে চাই, সরকার রেফ্রিজারেটর শিল্পে বেশ কিছু শুল্ক হার হ্রাসের প্রণোদনা সুযোগ দিয়েছে, যেটি 2023 বা সালের শেষের দিকে শেষ হয়ে যাওয়ার কথা। আমার মনে হচ্ছে এই সুবিধাটা 2030 পর্যন্ত বা আরেকটু লঙ্গার পিরিয়ড পর্যন্ত যদি দেয়, তাহলে দেশীয় শিল্পে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং ওভারঅল এমপ্লয়মেন্টে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সতেজ খাবারের সুস্থতা। আমি রেফ্রিজারেটর বা ফ্রিজ শুধু খাবারের পচন রোধে করে না, বরং খাবার সজীব রাখা, সতেজ রাখা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। সো এই দিকটা বিবেচনা রেখে এটা আসলে আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা যে সতেজ বা সজীব খাবার আমাদের ক্রেতা সাধারণ বা আমাদের কনজিউমারকে উপহার দিতে পারছি কিনা। সো আমাদের উৎপাদন প্রক্রিয়ার সকল স্তরে আমরা ফুড গ্রেডেড ম্যাটেরিয়ালস ব্যবহার করি। R600 গ্যাস, যেটি হচ্ছে পরিবেশ বান্ধব এবং মানবদেহকে ক্ষতি করছে না, এবং এই R600 গ্যাস ব্যবহারের ফলে ক্রেতা তার বিদ্যুৎ সাশ্রয়ী পণ্যটি পাচ্ছে, যেটা আমি 70%-এরও বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, আমাদের বা যমুনা রেফ্রিজারেটর উৎপাদন প্রক্রিয়ার কোথাও মানবদেহের জন্য ক্ষতিকর এবং খাদ্য বিষক্রিয়া সৃষ্টিকারী সিলিকন জেল আমরা ব্যবহার করি না। সো এটা একটা গুরুত্বপূর্ণ
ব্যাপার। একমাত্র ব্র্যান্ড বোধহয় বাংলাদেশের যমুনা যেটি তার উৎপাদন প্রক্রিয়ার কথা সিলিকন জেল ব্যবহার করছে না। সো আমরা এই খাবার মান বা খাবারের সতেজতা রক্ষা করার জন্য আমাদের উৎপাদন প্রক্রিয়ার সকল স্তরে স্ট্রংলি আমরা আমাদের কোয়ালিটি মেনটেন করে থাকি। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে যমুনা রেফ্রিজারেটর তার উৎপাদন প্রক্রিয়া যে সকল কাঁচামাল বা লেটেস্ট টেকনোলজি ইউজ করে তা বোধহয় বাংলাদেশের আর অন্য কোনো কোম্পানি এটি করে না। আমরা সর্বোচ্চ মানের পণ্যটি আমরা সাশ্রয়ী দামে আমাদের ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছি।